Hey guys, this is Fihamed. আজকে কথা বলবো মেজিজির একটি ওয়্যারলেস মেকানিক্যাল কিবোর্ড নিয়ে, যেটির মডেল হচ্ছে লাইট 87। এই কিবোর্ডটি পাঠানো হয়েছে মেজিজির থেকে। কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে $50। কিবোর্ডটি দেশের বাজারে আসলে 5,000 টাকার মধ্যে পাওয়া যাবে বলে আশা করা যায়। আর কিবোর্ডটি দেশের বাজারে আসা মাত্রই পেয়ে যাবেন সাইবারট্রনিক্সে। সো আপনারা চাইলে ওনাদের অফিসিয়াল ওয়েব পেজ থেকে কিবোর্ডটি পারচেজ করতে পারবেন। ওনাদের ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কিবোর্ডটি একটি সিম্পল বক্সের মধ্যে আসে, যার মধ্যে থাকছে একটি ইউজার ম্যানুয়াল, একটি ইউজার গাইড, ওয়ারেন্টি পেপার যা কিবোর্ডের সাথে দেখা রেয়ার, থাকছে একটি অ্যাভারেজ কোয়ালিটির USB A to Type C কেবল, থাকছে কিক্যাপ অ্যান্ড সুইচ পুলার কম্বো, থাকছে 4টি সুইচ, থাকছে 2.4 GHz এর ডাঙ্গল, একটি ডাস্ট কভার অ্যান্ড থাকছে কিবোর্ড। কিবোর্ডটি দেখতে অনেকটাই জিংম্যাং M87 এর মতো, তবে কিছুটা পার্থক্য রয়েছে। কিবোর্ডের টিকিয়া লেআউটের 10 কিলেস বা নামপ্যাড বিহীন কিবোর্ড। আমার কাছে আসা মেজিজির কিবোর্ডগুলোর মধ্যে এই কিবোর্ডটি এখন পর্যন্ত বেস্ট বলে মনে হয়েছে। কিবোর্ডের বিল্ড কোয়ালিটি ভালো অ্যান্ড ডিউরেবল। বেন্ড করার চেষ্টা করলে কিছুটা বেন্ড হয়, যা প্লাস্টিক বিল্ডের কিবোর্ডের মধ্যে স্বাভাবিক। বাই দ্য ওয়ে, কিবোর্ডটি ফুললি ABS প্লাস্টিকের তৈরি অ্যান্ড এই কিবোর্ডটির ওয়েট 936 গ্রাম। কিবোর্ডটির মোড সুইচ টাইট ফিট, যা প্রিমিয়াম একটা ফিল দেয়। অ্যান্ড এই সুইচটি দেওয়া হয়েছে কিবোর্ডের ফ্রন্ট লেফটে, যা খুবই কনভিনিয়েন্ট পজিশনে এবং অলওয়েজ ভিজিবল। কিবোর্ডের রাইট সাইডে অ্যারো কিয়ের উপরে একটি লাইট বার দেওয়া হয়েছে, যা খুবই স্মুথ। কোনো হটস্পট নেই, আনলাইক জিংম্যাং M87। লাইট বারটির পাশেই মেজিজির ছোট্ট করে একটি RGB লোগো দেওয়া হয়েছে, যা শুধুমাত্র ওয়ার্ড মোডে কানেক্ট করলে অ্যাক্টিভ হয়, লাইট আপ হয়। তাছাড়া কিবোর্ডের সামনের দিকে মেজিজির ব্র্যান্ডিং করা রয়েছে। কিবোর্ডের বেসে দেওয়া হয়েছে 5টি রাবার প্যাড অ্যান্ড হাইট অ্যাডজাস্টের জন্য দেওয়া হয়েছে ডুয়াল স্টেজের অ্যাডজাস্টেবল ফিট, আর প্রতিটি ফিটেই রয়েছে রাবার প্যাড। কিবোর্ডটিতে ট্রাইমোড কানেক্টিভিটি দেওয়া হয়েছে, ব্লুটুথ 5.1, 2.4 GHz অ্যান্ড USB কানেক্টিভিটি। USB কানেকশনের জন্য টাইপ C পোর্ট, মোড সুইচ অ্যান্ড উইন্ডোজ টু ম্যাকে শিফট করার সুইচটি দেওয়া হয়েছে কিবোর্ডের টপ লেফট কর্নারে। কিবোর্ডের পুলিং রেট 1000 Hz, সো কানেক্টিভিটি নিয়ে কোনো ইস্যু হওয়ার কোশ্চেনই আসে না। বাই দ্য ওয়ে, ব্লুটুথ ব্যবহার করে 3টি আলাদা ডিভাইসে ব্যবহার করার সুবিধা তো থাকছেই। কিবোর্ডটি স্ক্রুলেস ডিজাইনের অ্যান্ড এই কিবোর্ডটি ডিসঅ্যাসেম্বল করা মোটেও ইজি ছিল না। সো পরামর্শ থাকবে এক্সপিরিয়েন্স অ্যান্ড প্রপার টুল না থাকলে এই কিবোর্ডটি ডিসঅ্যাসেম্বল করার ট্রাই না করার, তাতে করে কিবোর্ডটি ড্যামেজ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই প্রাইসে এই কিবোর্ডটিকে যতটুকু প্রিমোড করে দেওয়া হয়েছে তার চেয়ে বেশি মোড করার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। বাই দ্য ওয়ে, এই কিবোর্ডটি ডিসঅ্যাসেম্বল করতে আমার 4 মিনিট 48 সেকেন্ড সময় লেগেছে, যেখানে অন্যান্য কিবোর্ডগুলো ডিসঅ্যাসেম্বল করতে আমার 1 থেকে 2 মিনিটের মতো সময় লাগে। কিবোর্ডটি পিসিবির সাথে কানেক্ট করার জন্য একটি কেবল ব্যবহার করা হয়েছে। কিবোর্ডটির বেসে হলোনেস এলিমিনেট করার জন্য দেওয়া হয়েছে সিলিকন মল্ড, আর তার নিচেই রয়েছে 2টি 4000 mAh এর ব্যাটারি। কিবোর্ডের পিসিবির নিচে সাউন্ড ড্যাম্পেনিং এর জন্য এভা ফোম দেওয়া হয়েছে। ফোমটি সরালেই থাকছে কিছু স্ক্রু, আর স্ক্রুগুলো খুললেই থাকছে একটি IXP শিট, ফ্রন্ট কেস ফোম, পকেট কাট ফোম বা স্যান্ডউইচ কটন। তার নিচেই থাকছে প্লাস্টিক বেস প্লেট অ্যান্ড সুইচেস। তাছাড়া কিবোর্ডটিতে 10টি সিলিকন গ্যাসকেট ব্যবহার করা হয়েছে, যার জন্য কিবোর্ডটিতে কিছুটা বাউন্সের প্রেজেন্স রয়েছে। কিবোর্ডের LED বারের মধ্যে সিলিকনের খুবই থিক একটি লেয়ার দেওয়া হয়েছে, যার জন্য LED বারের মধ্যে কোনো ধরনের হটস্পট দেখা যায় না। কিবোর্ডটিতে 2টি 4000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে, টোটাল 8000 mAh এর ব্যাটারি, যা পিসিবির সাথে ইন্ডিভিজুয়ালভাবে কানেক্ট করা, যার জন্য কোনো কারণে একটি ব্যাটারির ডিসফাংশন হয়ে গেলেও অন্য ব্যাটারির দ্বারা কিবোর্ডটি রান করবে, যা কিবোর্ডটিকে ওয়্যারলেসলি ইউজ করার জন্য চিন্তাহীনভাবে ব্যবহার করার ফ্রিডম দেয়। এক কথায় বলা যায় ওয়্যারলেস ইউজের জন্য টপ টিয়ার। আর এই 8000 mAh এর ব্যাটারি দ্বারা কিবোর্ডটিকে ফুল টাইম RGB অ্যাক্টিভ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যেতে পারে 18 to 22 আওয়ার্স এর মতো, অ্যান্ড রিপেল ইফেক্ট রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যেতে পারে 20 to 23 ডেজ এর মতো। তাছাড়া ম্যাক্সিমাম ব্যাকআপের জন্য RGB অফ করে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যেতে পারে 35 to 45 ডেজ এর মতো, যা নিঃসন্দেহে ম্যাসিভ। কিবোর্ডটিতে দেওয়া হয়েছে ডবল শট PVT কিক্যাপস, যা নন শাইন থ্রু, অ্যান্ড এই কিক্যাপসগুলোর প্রোফাইল OEM। কিক্যাপসগুলো থিক অ্যান্ড নাইস ফিনিশের, কোনো ধরনের শার্প এজ নেই। তাছাড়া কিক্যাপসগুলোর লেজেন্স স্পষ্ট। ইভেন কিক্যাপসগুলোর মধ্যে কিছুটা টেক্সচার রয়েছে, যার জন্য ইজিলি কিক্যাপসগুলোর মধ্যে শাইনি ভাব আসবে না। কিক্যাপসগুলো 3টি কালার অ্যাকসেন্টের, যার জন্য কিক্যাপসগুলো দেখতে আকর্ষণীয়। এই কিবোর্ডে দেওয়া হয়েছে মেজিজির নিজেদের সুইচ, আর সুইচগুলো প্রিলুপ। সুইচগুলোর মধ্যে তেমন কোনো নোটিসেবল স্ক্র্যাচি সাউন্ড নেই। সুইচগুলোর লাইফ স্প্যান 50 মিলিয়ন ক্লিকস, অ্যান্ড এই সুইচগুলো লিনিয়ার। সুইচগুলোর প্রি ট্রাভেল 1.5 মিলিমিটার, টোটাল ট্রাভেল 3.8 মিলিমিটার, অপারেশন ফোর্স 50 গ্রাম অ্যান্ড বটম ফোর্স 45 গ্রাম। সুইচগুলো 3 পিনের, বাট PCB 5 পিন হট সোয়াপেবল। কিবোর্ডের স্ট্যাপগুলো ফ্যাক্টরি লুপ অ্যান্ড হট সোয়াপেবল। স্ট্যাপগুলোর মধ্যে ট্রান্সপারেন্ট লুপ দেওয়া হয়েছে, যেখানে অন্যান্য কিবোর্ডের মধ্যে সাদা লুপ ব্যবহার করতে দেখা যায়। যাই হোক, স্ট্যাপগুলোর মধ্যে র্যাটলিং সাউন্ডের প্রেজেন্স নেই, যা আমাকে সারপ্রাইজ করেছে। আর এই প্রাইসে অনেকদিন পরে একটি র্যাটল ফ্রি কিবোর্ড দেখলাম। আর এই কিবোর্ডটি কেমন সাউন্ড করে তা থাকছে ভিডিওর শেষের অংশে।
এই কিবোর্ডের লাইটগুলো যথেষ্ট পরিমাণ ব্রাইট অ্যান্ড স্যাচুরেটেড। কিবোর্ডের এলইডিগুলো সাউথ ফেসিং এর অ্যান্ড এই কিবোর্ডে 18+ লাইটিং প্রিসেট রয়েছে, যা চাইলে সফটওয়্যার বা অনবোর্ড কন্ট্রোল করা যায়। আর অনবোর্ড কিভাবে কন্ট্রোল করা লাগবে তা স্ক্রিনে দেওয়া থাকবে। আর এই কিবোর্ডের একটি ডেডিকেটেড সফটওয়্যার রয়েছে যা পিন কমেন্টে দেওয়া থাকবে। সফটওয়্যারটি সম্পূর্ণ নতুন ইন্টারফেসের, যা আমার পার্সোনালি পছন্দ হয়নি। টু বি অনেস্ট, ম্যাজিজের স্কাই 81 অ্যান্ড 98 এর সাথে যে সফটওয়্যারটি আসে ওই সফটওয়্যারটি এই কিবোর্ডের সাথে দিলে খুবই খুশি হতাম। সফটওয়্যারটির দ্বারা পরিবর্তন করা যায় প্রোফাইল, করা যায় ম্যাক্রো, পরিবর্তন করা যায় লাইটিং প্রিসেট, করা যায় কি রিম্যাপিং অ্যান্ড রিঅ্যাসাইন করা যায় সুইচ, কাস্টম করা যায় পার্কি লাইট অ্যান্ড এক্সট্রা মিউজিক মোডও রয়েছে। তাছাড়া করা যায় কিবোর্ডের স্লিপ টাইম কন্ট্রোল অ্যান্ড পরিবর্তন করা যায় ইন্টারফেসের থিম, যা 3টি থিমের মধ্যে সীমাবদ্ধ। বাই দ্য ওয়ে, সফটওয়্যারটি ওয়ার্ড অ্যান্ড 2.4 GHz সাপোর্টেড অ্যান্ড ব্লুটুথ মোডে আনসাপোর্টেড। ইন্ডিয়ান বলা যায় এই কিবোর্ডটি মেজিজির ওয়ান অফ দি বেস্ট কিবোর্ড ইয়েট। সো বাজেট যদি হয়ে থাকে 5,000 টাকার মধ্যে আর চাচ্ছেন একটি টিকেয়ার লেআউটের অলরাউন্ডার কিবোর্ড, তাহলে এই কিবোর্ডটি কনসিডার করতে পারেন। রেকমেন্ডেড। সো এনজয় করুন কিবোর্ডটির সাউন্ড টেস্ট। আর আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।